হ্যালো মাই লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। আর রেসিপিটি হচ্ছে আমের আচার। আমের আচার কিন্তু ইউনিক, কারণ আচারটি বানানো হয়েছে মাইক্রোওয়েভে। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন এবং আমাকে গ্রো করতে সাহায্য করবেন। কারণ আপনাদের একটা সহযোগিতা আমাকে নতুন একটা কাজে অনুপ্রেরণা দেয়। খুবই সংক্ষিপ্ত, খুবই অল্প কিছু পরিমাণ নিয়ে কিভাবে মাইক্রোওয়েভে এই আমের আচার করা যায় তা দেখানোই আমার আজকের উদ্দেশ্য। তো চলেন আমরা আচার বানানোর পদ্ধতিতে চলে যাই। সবার প্রথমে আচার বানানোর জন্য আমি আজকে নিয়েছি এখানে পেঁয়াজের আচার তৈরি করব। পেঁয়াজের আচারের জন্য নিয়েছি এখানে 3 থেকে 4 কাপ পরিমাণ পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে নিয়েছি। আর তারপর মাইক্রোওয়েভে আমি ঠিক 3 থেকে 5 মিনিট পর্যন্ত হাই হিটে একবারে গরম করে নিব। এটা জাস্ট নর্মাল হিট, এমন কোনো কিছু না। জাস্ট আপনারা মাইক্রোওয়েভে স্টার্ট বাটনটা দিয়ে 3 থেকে 5 মিনিট পর্যন্ত গরম করে নেবেন, যেটাকে বলে ওয়ার্ম আপ। তারপর এই পেঁয়াজটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমি আমার স্বাদ মতো 8 থেকে 10টা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ। তারপরে আমি যা করব, শুকনো মরিচটা একটু ক্রাশ করে খুব সুন্দর করে পেঁয়াজের সাথে মাখিয়ে নিব। আর হ্যাঁ, এই পেঁয়াজের চাটনি আচারটা সেটা হচ্ছে রুটি দিয়ে বা পরোটার সাথে অথবা সাদা ভাতের সাথে যে কিছুর সাথে খেতে এই পেঁয়াজের ভর্তাটা বা পেঁয়াজের চাটনিটা খেতে খুবই ভালো লাগে। আমার এত বেশি ভালো লাগে যে আমি সবসময় বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করি। আর হ্যাঁ, আজকে আমি আমার রেসিপিতে যা দেখাবো তার প্রত্যেকটা চাটনি বা এই আচারটা কিন্তু আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। এখন আমি এই চাটনিটি এই যে এয়ারটাইট কন্টেইনারে উঠিয়ে একেবারে ভরপুর পর্যন্ত, একেবারে উপর পর্যন্ত সরিষার তেল দিয়ে ঢেকে দিব। সরিষার তেল দিয়ে এইভাবে ভরে ফেলবো যে সরিষার তেলটা এই যে চাটনিটা সেটার একেবারে ভেতর পর্যন্ত প্রবেশ করবে। আপনারা যে কোনো ব্র্যান্ডের ভালো ধরনের সরিষার তেল ব্যবহার করতে পারেন। আমাদের ইউকেতে এই ব্র্যান্ডটাই অ্যাভেলেবল, তো আমি রাঁধুনি ব্র্যান্ডেরটা ইউজ করি। একেবারে ভেতর পর্যন্ত একটু দিয়ে অপেক্ষা করতে হবে, তারপর আবার দিতে হবে এবং একেবারে ওপর পর্যন্ত পেঁয়াজটা দিয়ে দিতে হবে। পেঁয়াজের উপরে তেল দিয়ে দিতে হবে যেন আস্তে আস্তে করে তেলটা আচারটা মজে যায় এবং ভেতর পর্যন্ত সব জায়গায় এই তেলটা প্রবেশ করে। আর এভাবেই আপনি, এখন যেহেতু এটা নর্মাল টেম্পারেচারে, সো আপনি এভাবে করে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন অথবা চাইলে রুম টেম্পারেচারও রাখতে পারেন। এরপর আমি যাচ্ছি আমার দ্বিতীয় চাটনি বা আচারের পদ্ধতিতে। এটা হচ্ছে আমের আচার। তো আমটাকে আমি কাঁচা আমটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2-3 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি এবং আদা কুচি। আম যেভাবে কেটেছি রসুন আর আদা কুচি ঠিক সেভাবেই কেটেছি। আর তারপর আমি দিয়ে দিব হলুদের এবং মরিচের গুঁড়া, সবই 1 চা চামচ করে। প্রত্যেকটা পরিমাণই আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং আপনারা ইনগ্রিডিয়েন্টসও দেখতে পাবেন। এরপর আপনারা যে কোনো ব্র্যান্ডের গরম মশলা ইউজ করবেন। আমি রাঁধুনি ব্র্যান্ডের ব্যবহার করে থাকি, কারণ আমাদের ইউকেতে এটা সবচেয়ে বেশি অ্যাভেলেবল। 1 চা চামচ পরিমাণ আমি ব্যবহার করেছি। এরপর আমি ধনিয়া গুঁড়ো ব্যবহার করেছি 1 চা চামচ পরিমাণ। তারপর আমি হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিয়ে দিব এবং সব আমি 1 চা চামচ পরিমাণই দিব। ঝাল আপনারা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন, যার যেমন ভালো লাগে। আর তারপর আমি 1 চা চামচ পরিমাণ 5 ফোড়নের দিয়ে দিব। এই 5 ফোড়নটা হোলটা দিয়েছি, আমি পাউডার দিইনি। আপনারা পাউডার ব্যবহার করতে পারেন, তবে হোলটা দিলেই ভালো হয়। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে আমি যেটা করব, সামান্য একটু হাত দিয়ে অল্প অল্প করে একটু আস্তে আস্তে করে মাখিয়ে নিব সমস্ত উপকরণগুলোকে একসাথে। আর আমি কিন্তু চিনি দিচ্ছি না, কারণ আমি এটাকে মিষ্টি আচার করতে চাই না, আমি আমের টকটা সম্পূর্ণ রাখতে চাই। এরপর মাইক্রোওয়েভে একেবারে একইভাবে 3 থেকে 5 মিনিট পর্যন্ত একইভাবে গরম করে নিব। জাস্ট হিটেড আপ, নরম হওয়ার জন্য যতটুকু আমটা লাগে ততটুকু। আমার 3 থেকে 5 মিনিট করলেই এনাফ হয়ে যায়। দেখেন মশলাটা একেবারে আমের প্রত্যেকটা গায়ে গায়ে লেগে গিয়েছে। আর এরপর আমি
ঠান্ডা করতে দিব এবং ঠান্ডা হওয়ার পর আমগুলোকে একটা জারে উঠিয়ে ফেলবো এবং ঠান্ডা অবস্থাতেই আমি সরিষার তেল দিয়ে দিব। এই যে দেখছেন বুদবুদটা, এই বুদবুদটা হচ্ছে প্রমাণ যে একেবারে আচারের ভেতর পর্যন্ত সরিষার তেলটা প্রবেশ করেছে। আর একেবারে ভরপুর পর্যন্ত আচারের ওপর পর্যন্ত আপনারা সরিষার তেলটা দিয়ে দিবেন। কিভাবে আমি দিয়েছি তা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে করে আচার বানিয়ে আপনারা সংরক্ষণ করতে পারেন বছর জুড়ে। না লাগবে রোদ, না লাগবে কিছু। আর আমার বাসায় এক বোতল আচার এখনও আছে যার বয়স 7 বছর, এখনও কিচ্ছু হয়নি। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।